আমি তোমার নামটা এখানে লিখব না, কারণ আমার কাছে তোমার সম্মান পৃথিবীর যে কোনো কিছুর চেয়ে অনেক বেশি দামি। তোমার নামের ওপর সামান্যতম কাদা লাগুক বা কেউ তোমাকে নিয়ে কোনো বাজে কথা বলুক, সেটা আমি বেঁচে থাকতে হতে দেব না। কিন্তু আজ আমার বুকের ভেতরটা পাথর হয়ে আছে। হাজারটা কথা গলার কাছে আটকে আছে, যেগুলো তোমাকে না বললে আমি হয়তো আর নিঃশ্বাস নিতে পারবো না। তাই আজ একটু সময় নিয়ে আমার এই মনের কথাগুলো পড়ো। জানি না ভালোবাসা কাকে বলে, কিন্তু এইটুকু জানি যে তোমাকে ছাড়া আমার প্রতিটি মুহূর্ত যেন এক একটা যুগের সমান মনে হয়। আজকাল আমার দিন শুরু হয় তোমার ভাবনা দিয়ে, আর রাত শেষ হয় তোমার ছবি দেখে। মাঝখানের সময়টুকুতে আমি কোথায় থাকি, কি করি, আমি নিজেও ঠিক জানি না। আমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃৎস্পন্দনে শুধু তোমারই নাম প্রতিধ্বনিত হয়। আমি যখন একা থাকি তখন চারদিকের নিস্তব্ধতা যেন চিৎকার করে তোমার অভাব বুঝিয়ে দেয়। ইদানিং আমি আর আগের সেই আমি নেই, আমি এখন পুরোটাই তুমিময় হয়ে গেছি। মাঝে মাঝে মাঝরাতে হুট করে ঘুম ভেঙে যায় এক ভয়াবহ আতঙ্কে। মনে হয় যদি কোনোদিন তুমি আমার জীবন থেকে হারিয়ে যাও, তবে আমার কি হবে? এই একটা চিন্তা আমার পুরো শরীরকে অবশ করে দেয়। সত্যি বলছি, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমি ভেঙে চুরমার হয়ে যাব। হয়তো দুনিয়ার সামনে আমি হাসবো, ঘুরে বেড়াবো, কিন্তু আমার ভেতরটা হবে একটা শ্মশান। আমি আর কোনোদিন নিজেকে আগের মতো করে গড়ে তুলতে পারবো না। তোমাকে হারিয়ে ফেললে আমার অস্তিত্বের আর কোনো মানেই থাকবে না। আমি হয়তো বেঁচে থাকব, কিন্তু সেই বেঁচে থাকা হবে মৃত্যুর চেয়েও যন্ত্রণাদায়ক। আমি আজ পর্যন্ত তোমার কাছে আহামরি কিছু চাইনি, কোনো দামি উপহার বা বড় কোনো আবদার কখনো করিনি। কিন্তু আজ খুব আশা আর অনেক আবেগ নিয়ে তোমার কাছে চারটি জিনিস চাইছি। এগুলো আমার কাছে শুধু চাওয়া নয়, এগুলো আমার জীবনের বাঁচার রসদ। এক, প্রথমত, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যেও না। চারপাশের মানুষ যাই বলুক, আমাদের নিয়ে পরিস্থিতি যতটা কঠিনই হোক না কেন, তুমি শুধু আমার হাতটা শক্ত করে ধরে থেকো। তুমি পাশে থাকলে আমি গোটা পৃথিবীর বিরুদ্ধে একাই লড়তে পারবো। কিন্তু তুমি হাত ছেড়ে দিলে আমি অকুল সমুদ্রে খড়কুট্টোর মতো ভেসে যাব। দ্বিতীয়ত, আমার অবর্তমানেও যেন অন্য কেউ তোমার মনের ঘরে ঢুকতে না পারে। এই একটা জায়গায় আমি ভীষণ স্বার্থপর। আমার এই ভালোবাসাটা শুধু তোমার জন্য, আর তোমার ভালোবাসাটাও যেন শুধু আমারই থাকে। আমি হয়তো নিখুঁত নই, কিন্তু আমার ভালোবাসাটা একদম স্বচ্ছ। সেখানে দ্বিতীয় আর কারোর কোনো জায়গা নেই। তৃতীয়ত, আমি চাই তুমি তোমার মা বাবাকে আমাদের সম্পর্কের বিষয়ে বুঝিয়ে বলো। আমি জানি পরিবারকে মানানো কতটা কঠিন এবং সংবেদনশীল কাজ, কিন্তু তুমি যদি আমার হাতটা ধরে সাহসের সাথে তাদের সামনে দাঁড়াও, তবে কোনো বাধাই আমাদের আলাদা করতে পারবে না। তাদের অন্তত এটা বুঝতে দিও যে কেউ একজন আছে যে তোমাকে তার জীবনের চেয়েও বেশি মর্যাদা দেয়। চতুর্থত, আমাকে একটি দৃঢ় কথা দাও। পরিস্থিতি যেমনই আসুক, তুমি আমাকে ছাড়া আর কারোর হবে না। এই একটি আশ্বাস আমাকে প্রতিটি লড়াইয়ে জয়ী হওয়ার শক্তি দেবে। তোমার ওই একটি হ্যাঁ আমার জীবনের অন্ধকার দূর করার জন্য যথেষ্ট। আমি জানি আমার অনেক রাগ, ছোটখাটো বিষয়ে হয়তো আমি মাথা গরম করে ফেলি, তোমাকে অনেক আজে বাজে কথা বলে ফেলি। জানি এতে তোমার খুব কষ্ট হয়, কিন্তু তুমি কি একবারও আমার ওই রাগী চোখের আড়ালে লুকিয়ে থাকা ভয়টা দেখতে পেয়েছ? তোমাকে হারানোর এক ভয়াবহ আতঙ্ক থেকেই এই রাগের জন্ম। তোমাকে যখন দেখি অন্যের সাথে হাসতে বা আমার থেকে একটু দূরে যেতে, তখন আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলি। কিন্তু বিশ্বাস করো, তুমি কোনো খারাপ ছেলেকে ভালোবাসোনি। আমার ভালোবাসাটা একটু অন্যরকম, হয়তো একটু বেশি অধিকার বোধে ভরা, কিন্তু সেটা মিথ্যে নয়। তোমার চোখের এক ফোঁটা জলও আমার বুকে তীরের মতো বিঁধে। তুমি এই দীর্ঘ মনের আরতিগুলো একটু শান্ত মাথায় ভেবে দেখো। আমি শুধু তোমাকে নিয়ে আমার ছোট্ট এক টুকরো স্বর্গ সাজাতে চেয়েছি। আমি নিখুঁত কেউ নই,
কিন্তু আমি এমন একজন যে তোমার জন্য নিজের জীবনটা হাসি মুখে বিলিয়ে দিতে পারে। ভালো থেকো তুমি, আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে মিশে থেকো চিরকাল।